মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল, কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল। সোনা ঝরছে ঝরে পড়ছে, কি মিষ্টি সকাল। নীল পাহাড়ের চূড়ায় চূড়ায় আলোর আভায় লাল হয়েছে মিষ্টি সকাল। সুর ঝরনা মানা মানে না, ডানা মেলে যায় উড়ে ময়না। সুর ঝরনা মানা মানে না, ডানা মেলে যায় উড়ে ময়না। মন পবনের দোলা লাগছে, কি মিষ্টি সকাল, কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল। গীতশ্রী সন্ধ্যা মুখার্জির গাওয়া এই মিষ্টি গানটার মতন আজ তোমাদের একটা মিষ্টি মিষ্টি গল্প পড়ে শোনাবো। এই গল্পটা আসলে শ্রী সনৎ বসু তোমাদের মতন ছোট্ট সোনাদের জন্য লিখেছেন, যারা একই সঙ্গে দুষ্টুমি, সরলতা ও পবিত্রতার প্রতিমূর্তি, যাদের সঙ্গ নানান দুঃখ কষ্ট জটিলতায় ভরা বড়দের মনকে আনন্দে সিক্ত করে তোলে। শ্রাবণ মাস যেমন তার স্নিগ্ধ শ্যামলিমায় আমাদের প্রকৃতি মাতাকে ভরে দেয়, আজ দুরন্তের হইচইয়ের গল্প পাঠের আসরে তেমনই একটা গল্প পড়ছি। এই গল্পটি ছোট বড় সবারই মনকে ভোরের আকাশের মতো স্নিগ্ধতা দেবে। চলো এবার গল্প শোনা যাক। ঝিমলির বন্ধু দুলিয়া, লিখেছেন সনৎ বসু। শ্রাবণের মাঝামাঝি, সারা রাত বৃষ্টি, ঝিপঝিপ ঝুপঝুপ আর পাগলা হাওয়া। গাছের ডালে পাতায় পাতায় সরসর সরসর মর্মর শব্দ। ভোরের আলো তখনও ফোটেনি, হঠাৎ বৃষ্টি গেল থেমে। আকাশে দল বেঁধে ঘুরে বেড়ানো মেঘের দল এক এক করে উধাও। চারপাশ ধীরে ধীরে ফর্সা হচ্ছে, গাছপালার শরীর থেকে টুপটাপ ঝরে পড়ছে জল। পাখিরা বাসা ছেড়ে উড়ে বসছে গাছের ডালে। বকের দল অন্ধকারেই পাড়ি দিয়েছে দূরের জলার দিকে। চারিদিকে কেমন ভেজা ভেজা ভাব। সেই মাঝ রাত থেকে জেগে বসে আছে দুলিয়া, ঝোপের মধ্যে ছোট্ট বাসায়। গিন্নি দুলানির ঘুম এখনো ভাঙেনি। কি করে ভাঙবে? রাতে শান্তিতে ঘুমোতে পারলে তো। ভিজে একসা হয়ে ডিম চারটে আগলে রাখতে হয়েছে না। ডিম ফুটে ছানা হবে, টুই টুই করে ডাকবে, ঠোঁট ফাঁক করে খেতে চাইবে, ডানা ফুলিয়ে দুষ্টুমি করবে। বাবা মার তখন কত কাজ। খানিক বাদেই নালার ধারে ঝোপ থেকে বাতাসে উড়াল দিল দুলিয়া। উড়তে উড়তে গিয়ে বসলো পুকুন্দের তিনতলার ছাদের কার্নিশে। ঘাড় ঘুরিয়ে আশপাশ দেখতে লাগলো। আকাশটাকে আজ কি ভালোই যে লাগছে। একটা নীল রঙের চাঁদোয়া যেন বিছিয়ে দিয়েছে কেউ। মাথার উপর আধখানা চাঁদ। একটু দূরে জলজল করছে ধ্রুব তারা। আর রাস্তার ধারে কদম গাছটায় ফুটে আছে রসগোল্লার মতন থোকা থোকা ফুল। কি খেয়াল হতে পুকুন্দের ছাদ থেকে উড়ে ঝিমলিদের দোতলার ছাদে এলো দুলিয়া। এক লাফে উঠে গেল সরু পাইপটার মাথায়, বসেই শুরু করলো গান। ঠোঁটের ফাঁক
আর জোড়া লাগে না। গান শুনে ভোরের হাওয়া দক্ষিণ থেকে উত্তরে উড়ে যেতে যেতে থমকে দাঁড়ায়। দুলিয়ার কানে ফিসফিস করে বলে, বাহ, ভারী মিষ্টি গলা, কোথায় পেলে এমন সুর? মনটা কেমন উদাস হয়ে যায়। সূর্য কাকে যেন শুনিয়ে বলে, আজ আমার ঘুম ভাঙতে দেরি হবে, দেখছো না কি সুন্দর গান গাইছে দুলিয়াটা। অমনি আকাশ থেকে বেশ খানিকটা নিচে নেমে এলো চাঁদ। দুলিয়াকে ডেকে বলে, কখন থামবে এ গান? এমন সুন্দর গান ছেড়ে কি শুতে যাওয়া যায়? কারো কথাই দুলিয়ার কানে ঢোকে না, সে গেয়েই চলে। দোতলার ঘরে শুয়েছিল ঝিমলি, জানলার কাছে। খোলা জানলা দিয়ে দুলিয়ার গান ঢুকে যায় ঘরে। ঝিমলির ঘুম ভেঙে যায়। মা, ও মা! ঝিমলি মাকে ডাকে। কি হলো? মার ঘুম ঝরানো গলা। কে এমন সুন্দর গান গাইছে গো? মনে হচ্ছে দোয়েল পাখি। ওরা ভোরে আলো ফোটার আগে আর বিকেলে আলো নিভে যাওয়ার আগে শীষ দিয়ে গান গায়। আমি দোয়েল পাখি কোনোদিন দেখিনি। ঠিক আছে, একদিন দেখাবো, এখন ঘুমো। মা বিরক্ত হয়। না, এই পাখিটাই দেখব। এখন তো সকাল হয়ে গেছে। ঝিমলি বায়না ধরে। আহ, বড্ড জ্বালাও তুমি। মা বিছানায় উঠে বসে। কোথায় বসে আছে কে জানে। ঠিক আছে, ছাদে চলো, উড়ে না গেলে দেখব। সিঁড়িঘরের দরজা খুলে চুপি চুপি ছাদে গিয়ে দাঁড়িয়ে মা আর ঝিমলি এদিক ওদিক তাকায়, পাখিটাকে খোঁজে। গান তখনও কানে আসছে। হঠাৎ ওই তো বলে আঙুল তুলে দেখায় মা। ঝিমলি দেখে কালো কুচকুচে এক ছোট্ট পাখি, এতটুকুন, পেটের কাছে আর লেজে সাদা সাদা দাগ। ছাদের কিনারে লাগানো জলের পাইপের মাথায় বসে গেয়েই চলেছে। আজ যে কি হয়েছে পাখিটার, গান আর থামছেই না। তুমি পাখি দেখো, আমি যাই, বাবাকে চা করে দিতে হবে। মা চলে যায়। ছাদে ঝিমলি একা। একটু দূরে সেই পাখি। হঠাৎ ঘাড় ঘুরিয়ে ঝিমলিকে দেখে একটু যেন হাসলো পাখিটা, তারপর লাফ মারলো রেলিংয়ে। আবার শুরু হলো গান। পাখিরা কি মানুষের মতন হাসতে জানে? ভাবতে ভাবতে রেলিংয়ের কাছে চলে যায় ঝিমলি। ও মা, পাখিটার কি সাহস! ঝিমলিকে দেখে ভয় পেয়ে উড়ে গেল না, গানও থামালো না। এই পাখি, আমার দিকে তাকে হাসলি কেন রে? ঝিমলি হাত নেড়ে জানতে চায়। তোমার ন্যাড়া মাথা দেখে। গান থামিয়ে সঙ্গে সঙ্গে জবাব দেয় পাখি। মা ন্যাড়া করে দিয়েছে ভালো চুল হবে বলে, এতে হাসার কি আছে? বলতে বলতে পাখিটার আরও কাছে চলে আসে ঝিমলি। পাখি ওর কানের কাছে উড়ে এসে বলে, তোমার কি নাম গো মেয়ে? মা ডাকে ঝিম, বাবা ডাকে ঝিমি, আর দিদুন ডাকে ঝিমা, তবে সবাই ডাকে ঝিমলি। আচ্ছা, তোর নাম বললি না তো? আমার নাম দুলিয়া, বউয়ের নাম দুলানি। ও বাসায় বসে ডিমের তা দিচ্ছে। ডিম ফুটে 4টে ছানা হবে আমাদের। ওদের কথা ছাপিয়ে হঠাৎ ভেসে ওঠে একটা ভারী গলা। গান থেমে গেল কেন? কথা পরেও বলা যাবে, গান চালু থাক। ঝিমলি স্পষ্ট দেখলো কথা বলছে সামনের ওই রাধাচূড়া গাছ, যার সরু সরু ডালগুলো নুয়ে পড়েছে ছাদে। ঠিক, একদম ঠিক বলেছ রাধাচূড়া ভাই, সবাই গানই শুনতে চায়, কথা না। আরে কি ব্যাপার, এবার যে কথা বলছে ওদের দোতলা বাড়িটাই। ঝিমলির কেবলই অবাক হবার পালা। এই দুলিয়া, সবাই যখন বলছে তুই গানই গা, আমি চুপ করে শুনি বলেই হাঁটু মুড়ে ছাদে বসে পড়ল ঝিমলি। গাইবো গাইবো, আগে বলো তুমি আমার বন্ধু হবে? দুলিয়া শর্ত দিতে চায়। না, পাখিরা কখনো মানুষের বন্ধু হয়? ঝিমলি খিলখিল করে হাসে। হবে না কেন? মানুষও প্রাণী, পাখিও প্রাণী, শুধু দেখতেই যা আলাদা।
কথাগুলো বেশ গুছিয়ে বলে দুলিয়া। ঠিক ঠিক, ঝিমলি মাথা নাড়ায়। আচ্ছা, তোরা কি আমাদের মতন ভাত খাস, হরলিক্স খাস? ধুস, ওসব আমরা পাবো কোথায়? আমরা খাই পোকামাকড়, শুঁয়োপোকা, ডাঁশ পিঁপড়ে, আরশোলা। ইস, ওসব খেয়ে কেউ বাঁচে? ঘেন্নায় মুখটা কুঁচকে যায় ঝিমলির। কেন বাঁচবে না? এই তো আমরা দিব্যি বেঁচে আছি, দুলিয়া জোর দিয়ে বলে। আবার আকাশটা কালো হয়ে আসছে। পালিয়ে যাওয়া মেঘগুলো এক এক করে জড়ো হচ্ছে পূব আর উত্তরের আকাশে। গাছের পাতার সবুজ রং কেমন বদলে যাচ্ছে পুকুরের জলের রং। রেলিংয়ে ভর রেখে দুগালে হাত দিয়ে ঝিমলি অবাক চোখে দেখছে। হঠাৎ কানের কাছে আওয়াজ, কি দেখছো ঝিমলি রানী? কে? একটু যেন চমকে ওঠে ঝিমলি। আমি কে বলো তো? তোমাকে দেখতেই পাচ্ছি না, তো কি করে বলবো? ঝিমলির পাল্টা উত্তর। আমি ভোরের আকাশ। দুলিয়ার গান আর তোমার হাসির শব্দ শুনে ওপরে আর থাকতেই পারলাম না, নেমে এলাম নিচে। তোমার বন্ধুদের কোথায় রেখে এলে? ঝিমলি জানতে চায়। বন্ধু? আকাশ তো অবাক। হ্যাঁ, ওই যে সূর্য, চাঁদ, তারা, ওরাও তো আকাশে থাকে তোমার বন্ধুর মতো, ঝিমলি বোঝায়। ওরা সব নিজের নিজের জায়গায় দাঁড়িয়ে, গান শুনে আমি শুধু। আসলে আমি ছোটদের খুব ভালোবাসি কি না। আমি আর ছোট্টটি নেই, এবছর নার্সারি থেকে ওয়ানে উঠেছি, গড় গড় করে বলে ঝিমলি। ও তাই নাকি? আকাশ অবাক হওয়ার ভান করে। তুমি বড় হয়েছো, পড়াশুনো করছো, গাছপালা, জীবজন্তু সবাইকে ভালোবাসছো। তো যাই করো, ভোরবেলা ঘুম থেকে উঠতে কিন্তু ভুলো না, এতে শরীর মন দুই ভালো থাকে। কি করে উঠবো? আমার যে অত সকালে ঘুমই ভাঙে না। আজ এই দুলিয়াটার গান শুনেই না। আমি বলে দেব, মাথার কাছে জানলাটা খোলা রেখো, পাখিদের কেউ না কেউ গিয়ে গান শুনিয়ে আসবে। ভোরের আকাশের মুখ থেকে গানের কথা শুনেই আবার গান গাইতে শুরু করে দুলিয়া। দুলিয়ার গান শুনে পেয়ারা গাছে বসে গলা মেলায় শালিক আর বুলবুলি। নারকেল গাছের কোটর থেকে ডেকে ওঠে কাঠঠোকরা। চারপাশ আবার অন্ধকার হয়ে আসে, সাঁই সাঁই ধেয়ে যায় ঠান্ডা হাওয়া, গুম গুম করে মেঘ ডাকে। নিচ থেকে মা ডাকে, নেমে আয় ঝিম, বৃষ্টি আসছে। ঝিমলির কানে সেটা ঢোকেই না। ও অবাক চোখে তাকিয়ে থাকে। যত দূর চোখ যায় দেখে, কি ভালোই না লাগে ওর। যাও মা, ঘরে যাও, এবার আমি বিদায় নেব। আমার তো কোথাও বেশিক্ষণ থাকতে নেই। একটু পরেই বেলা বাড়বে, মানুষজন কাজে বেরোবে, শুরু হবে রোজকার লড়াই। যাই। মুহূর্তে উধাও ভোরের আকাশ। ঝিমলি কতক্ষণ ছাদে দাঁড়িয়েছিল খেয়ালই নেই। খেয়াল যখন ফেরে তখনও মায়ের কোলে, আশেপাশে কেউ নেই। ঝিমলি তবু খোঁজে, ঘাড় ঘুরিয়ে এদিক ওদিক তাকায়। কোথায় গেল দুলিয়া? কোথায় গেল সুন্দর ভোরের আকাশ? শেষ হলো গল্প পাঠ। এই মিষ্টি গল্পটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, আনন্দে থেকো।